Hello and welcome back to the another video. Namaskar, swagatam janaisu apnalu sokoluke iztechnical loi aji apnalukor karone khubei guruttopurno tota important eta video loi aisu. So video to apnalukke koto skip nokorokoi khekholuke sai takibo. Ajir ei video to apnalukor karone khubei guruttopurno tota important video hobo. Bondhu bondhu sokol ajir ei tu video joriyote apnalukor karone eta khu khobor loi aisu. Zihokole Bandhan aru Microfinance or Rin Loisile or the Zihokole Rin Loisil, Teluko Hompunoke Maaf Diahobo Bandhan aru Microfinance or Rin Homo. Kune Kiman Tokaluke Maaf Pabo Aru Kiki Sorto Takibo Logote Azir A to Bidio Zurite Zonaidi Logote Bondumandu Hokol A to Bihorbor Hompunoke Hon list Pokak Paise Aru He list Honot Kaka Nam Takibo Aru Kunhokol Manu Zugoba Kunhokol Rin Maafobo Gutehini Sabo Baribo Apoloke Azir Bidu Zoriote. So, আপোনালোকে ভিডিওটো কত স্কিপ নকৰাকৈ শেষলৈকে চাই থাকিব ভিডিওটো আৰম্ভ কৰাৰ আগতে আপোনালোকক এটা বাম্পাৰ এপছৰ কথা কবলৈ উলাইছো এই এপছৰ নাম হৈছে সিকুইন তো প্ৰথমতে আপোনালোকে আহি এইটো ৱেবছাইটত আপোনালোকে ৰেজিষ্টাৰ কৰি লব ৰেজিষ্টাৰ হোৱাৰ পিছত প্ৰথমতে আপোনালোকে আহি তেওঁলোকৰ এপছটো আপোনালোকে ডাউনলোড কৰি লব ডাউনলোড হোৱাৰ পিছত আপোনালোকে এনেকুৱা এখন দুনিয়া ইন্টাৰফেস আপোনালোকে দেখিবলৈ পাব এপছ ওপেন হোৱাৰ লগে লগে আপোনালোকে 100 ৰুপি সাইন আপ বোনাছ আপোনালোকে পাই যাব আৰু যদি আপোনালোকে আপোনালোকৰ ফ্ৰেণ্ডৰ লগত ৰেফাৰ কৰে ৰেফাৰ কৰিলে 100 rupees referral bonus apnaloke pai jabo ei app store apnaloke bibhinno dhoronor game khelibole pabo jenuka doilog sports game football cricket aru bti saga yat apnaloke live casino rami slot games adi bibhinno dhoronor game apnaloke khelibole pabo ei bila game kheli apnaloke bohu toka apnaloke gorate bohi income koribo paribo aru ei app store apnaloke oti sohojote toka deposit apnaloke koribo paribo minimum deposit apnalokor 300 rupees apnaloke minimum deposit u koribo paribo aru withdraw kora apnaloke oti sohojote withdraw koribo Customer support available 24/7. To is a Sequin app download link description at the Apollo get download Korakaru game heli botoka uparzon Korok. To Bondu Hokol Bologitia Miamar main Bidutula Akbaru. To Bondu Hokol Yetapolo get the Hibole by say Potom to Guru Topuno Hopper Apollo get the Hibole by say Microfinance or Rin Montreal Osuk Single or Guhona. Duazar Bisor Actis December of Purbe, Rin Luahokole Pabo Rehai. Bosori uparzon 1 lakh tokar uporo poriyal lahe rehai dar utoloi 12500 koti tokar rin ase microfinance yat apnake sauk rajyor gramanchalor doridro poriyalok microfinance rinor pora uddhar korar lokkore siddhanto grohon korise rajya sarkare bigoto nirbachanor khomoyote dia protishruti onukori mukhyamantri dr himanto biswakarmar netrittadin bjp sarkar khone karjobar grohon koriye mantri asuk singhalor netrittot ei khondorbot গঠন কৰি দিছিল এখন কমিটি মাইক্ৰোফাইনান্সৰ ঋণ পৰিহুদৰ ক্ষেত্ৰত চৰকাৰে কি দৰে সেই সন্দৰ্ভত কালি বিস্তৃত আলোচনা কৰাৰ অন্তত আজি কমিটিৰ অধ্যক্ষ তথা মন্ত্রী অশোক সিংগলে এই ঋণসমূহ পৰিহুদৰ ক্ষেত্ৰত কমিটিয়ে গ্ৰহণ কৰা এলানি নীতি নিৰ্দেশনা প্ৰকাশ কৰে জনতা ভৱনৰ এই উদ্দেশ্যে আয়োজন কৰা এখন সংবাদমেলত মন্ত্রী গৰাকীয়ে কয় ৰাজ্যৰ প্ৰায় 26 লাখ মহিলাই মাইক্ৰোফাইনান্সৰ পৰা 12500 কোটি টকাৰ ঋণ লৈছে এই বিশাল পৰিমাণৰ ঋণ প্ৰদান কৰিছে 33টা মাইক্ৰোফাইনান্স প্ৰতিষ্ঠান 3টা বেংক আৰু 4টা কুদ্ৰ বেংককে ধৰি মুঠ 40 জন লেন্ডাৰে এই প্ৰতিষ্ঠানসমূহৰ লগত ইতিমধ্যে কমিটিয়ে প্ৰাৰম্ভিক আলোচনা কৰি তেওঁলোকে প্ৰদান কৰা ঋণসমূহ কিদৰে উপতাই দিয়া হ'ব সেই সন্দৰ্ভত আলোচনা কৰা হৈছে এই ক্ষেত্ৰত মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শর্মাই গঠন কৰি দিয়া কমিটিয়ে এলানি নীতি নিৰ্দেশনা প্ৰস্তুত কৰিছে এই নিয়মসমূহ অনুকৰণ কৰিহে ঋণ ৰেহাইৰ বাবে কমিটিয়ে পদক্ষেপ গ্ৰহণ কৰিব তো আপোনালোকে মন দি চাব মন্ত্রী সিংগলে প্ৰকাশ কৰা অনুসৰি গ্ৰাম্য পৰিয়ালৰ যিসকলৰ উপাৰ্জন বছৰি 1 লাখতকৈ কম তেওঁলোককে মাইক্ৰোফাইনান্সৰ প্ৰতিষ্ঠানে ঋণ দিব পাৰে ইয়াত আপোনালোকে চাব কিন্তু ৰাজ্যত এই নিয়ম উলংঘা কৰি একাধিক মাইক্ৰোফাইনান্সৰ প্ৰতিষ্ঠানে ঋণ প্ৰদান কৰিছে বহুত দুখীয়া পৰিয়ালক সেয়াই নহয় ঋণ প্ৰদানৰ ক্ষেত্ৰত আন আন নীতি নিয়মসমূহ উলংঘা কৰা হৈছে সেয়ে এই ক্ষেত্ৰত ঋণ ৰেহাইৰ বাবে গঠন কৰা কমিটিয়ে গ্ৰহণ কৰিছে কিছু সিদ্ধান্ত সেই মৰ্মে যি পৰিয়ালৰ বছৰি আয় 1 লাখ টকাৰ ওপৰত তেওঁলোকে ঋণ ৰেহাইৰ এই আওতাত নপৰিব একেদৰে 2020 চনৰ 31 ডিচেম্বৰৰ আগতে ঋণ লোৱা লোকসকলে মুখ্যমন্ত্ৰী গঠন কৰা মাইক্ৰোফাইনান্স ঋণ ৰেহাই কমিটিৰ আওতালৈ আহিব আপোনালোকে এই কথাখিনি আপোনালোকে মন দি শুনিব একেদৰে যদি কোনো লোকৰ ঋণ NPN নন পারফর্মিং এসেট হৈ গৈছে তেন্তে এই ঋণ ৰেহাই কমিটিৰ আওতালৈ নাহিব
কর দিয়া চারিচকীয়া বাহন থকা সকলকে ঋণ রেহাই আওতাল নাহিব। মন্ত্রী সিংহলে কয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসরি কমিটিয়ে ঋণ রেহাইর ক্ষেত্রে যাতে বেশিক দরিদ্র পরিয়াল অন্তর্ভুক্ত হয় সেই দিকত গুরুত্ব দিবলে নির্দেশ দিয়া হেতু কমিটি ঋণ রেহাইর বিষয়টি যথেষ্ট শিথিল দৃষ্টিভঙ্গীরে গ্রহণ করেছে। এই ক্ষেত্রে অবশ্যই ভারতীয় রিজার্ভ ব্যাংকে নির্ধারণ করে দিয়া নীতি নিয়ম সমূহকরণ হয়েছে নাই সেই দিকটির প্রতিও বিশেষ লক্ষ্য রখা হয়েছে। সেয়ে যুম মাইক্রোফাইন্যান্স কোম্পানিয়ে বেড লোন প্রদান করেছে সেই লোন লওয়া লোকসকলের ঋণ রেহাইর সম্ভাবনা আছে যদিও এই পর্যন্ত কোনো সিদ্ধান্ত লওয়া হওয়া নাই। এটা কথা স্পষ্ট যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার নিয়ম উলঙ্ঘা করে যুম ঋণ দিয়া হয়েছে সেই সমস্ত বেড লোনের দায়িত্ব মাইক্রোফাইন্যান্স কোম্পানিটে লব লাগিব। কিয়নো ঋণ আদায় দিয়া আর ঋণ গ্রহণ করা সমগ্র বিষয়টি ভারতীয় রিজার্ভ ব্যাংকের নির্দেশনা অনুসরি হলে এই দিকত রাজ্য সরকারে হস্তক্ষেপ নকরিলেহেতেন। যেহেতু মাইক্রোফাইন্যান্স কোম্পানিসমূহে এই নীতি নির্দেশনা উলঙ্ঘা করেছে সেয়ে এই ক্ষেত্রে প্রতিষ্ঠানসমূহের কাম কাজত সরকারে হস্তক্ষেপ করবলে বাধ্য। মন করবলগিয়া যে রাজ্য দরিদ্র লোকসকলক বিভিন্ন সহায় করার অজুহাত দেখায় মাইক্রোফাইন্যান্স প্রতিষ্ঠানসমূহে যদে মদে ঋণ প্রদান করার ফলত গ্রামাঞ্চলের কিছু বিরূপ প্রভাব পড়েছে। আনকি মাইক্রোফাইন্যান্স প্রতিষ্ঠানের এজেন্টর তারা নির্যাতিত হবলগা হয়েছে বহু দুখিয়া মহিলা। বিগত নির্বাচনের সময় দুখিয়া মহিলাসকলের আত্মসম্মান যাতে লাঘব নহয় সেই লক্ষ্যে বিজেপিয়ে মাইক্রোফাইন্যান্স ঋণ উভতাই দিব বলে নির্বাচনী প্রতিশ্রুতি দিছে। ইতিমধ্যে এই সন্দর্ভত সরকারে আসাম মাইক্রোফাইন্যান্স অ্যাক্ট বিধানসভাত গৃহীত করে এই দিকত প্রথম পদক্ষেপ গ্রহণ করেছে। সরকার গঠনের পাছতেই প্রথম ক্যাবিনেটত মাইক্রোফাইন্যান্স ঋণ রেহাইর মন্ত্রী অশোক সিংগলের নেতৃত্বত গঠন করে দিয়া হয়েছিল এখন কমিটি। ইতিমধ্যে কমিটিয়ে ঋণ দিয়া প্রতিষ্ঠানসমূহের সহিতে কেবাখনো বৈঠক অনুষ্ঠিত করার পাছত ঋণ রেহাইর ক্ষেত্রে প্রস্তুত করা নীতি নির্দেশনাসমূহ আজি প্রকাশ করে। তো বন্ধু বান্ধবসকল, আপনাদের নিশ্চয় এই ভিডিওটি আপনাদের চার পিছত আপনাদের গম পাই গেছে যে কোন সকলের ঋণ মাফ হব বা কোন সকলে এই শর্তাবলীর আওতাত পড়ব। সো আপনাদের নিশ্চয় গম পাইছে। আপনাদের যদি আকো আপনাদের ভরব বিচার তেনহলে আপনাদের পোস্ট করে ধুনকে আকো আপনাদের ভরব পারিব। তো বন্ধু বান্ধবসকল, আজির ভিডিওটি আপনাদের কারণে এই ইনফরমেশন লই আইছিল। আশা করছো আজির এই ভিডিওটি আপনাদের নিশ্চয় ভাল লাগিছে। যদি আজির এই ভিডিওটি আপনাদের ভাল লাগিছে তেনহলে ভিডিওটি একটা লাইক করে দিব আর বন্ধু বান্ধবসকল ভিডিওটি চাই আপনাদের কেনে পালে নিশ্চয় কমেন্ট করে কমেন্ট বক্সত জানাবলে নাপাহরিব। আর যদি আপনাদের এতালেক আইসেট টেকনিক্যাল নামের ইউটিউব চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করা নাই তেনহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা আর কাষতে থাকা বেল আইকনটি প্রেস করে রাখব যাতে আমি যেতে ইউটিউব চ্যানেলত নতুন নতুন আপডেটেড ভিডিও আপনাদের কারণে লই আহ আপনাদের যাতে ভিডিওবিল চাবলে পায় বা আপনাদের ওসর নোটিফিকেশন যায়। সো আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখব। তো বন্ধু বন্ধুসকল আজিলৈ আহিছোঁ, নমস্কাৰ, জয় অসম, বাই বাই, টেক কেয়াৰ গাইজ।